গঙ্গা ও ফুলার নদীর কবলে মালদা জেলার ৩টি ব্লকের ২৯টি গ্রামের ১ লক্ষের বেশি মানুষ। চলছে তার সাথে নদী ভাঙ্গন। নদীগর্ভে হারিয়ে যাচ্ছে গ্রাম। বন্যা কবলিত পরিবারগুলো কবে ফিরবে তাদের নিজস্ব গ্রামে? কবে কমবে নদীর দানবরূপ? কবে বন্ধ হবে বৃষ্টি? হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন গাজল নিউটাউন ইউটিউব চ্যানেল। হাজির হয়েছি মালদা জেলার আবহাওয়ার খবর নিয়ে। আবহাওয়াবিদরা সব জানিয়ে দিয়েছেন বৃষ্টি পুরোপুরি বন্ধ হবে না। দেবীপক্ষের প্রথম কয়েকদিনও চলতে থাকবে বৃষ্টি, কখনো বেশি আবার কখনো কম। ৩-৪ দিন ধরে ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে মালদা জেলার দুশ্চিন্তা অন্যত্র। বাংলাদেশ লাগোয়া উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেটি মহালয় নিম্নচাপে ঘনীভূত হতে পারে। দেশের পূর্ব পশ্চিমে একটি নিম্নচাপ অক্ষরেখার উদয় হবে। এদের প্রভাবে নেপাল ও বিহারে প্রবল বৃষ্টি হবে। ভারী বৃষ্টির সংখ্যা বাংলার উত্তরবঙ্গের মালদা সহ সব জেলাতেই। আগামী ১ অক্টোবর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রকাশ করেছে আলিপুর হাওয়া দপ্তর। বৃষ্টি আর নেপাল বিহারের নদী উপচে আসা জলে বিপদ হতে পারে মালদা ও মুর্শিদাবাদে। সতর্ক রয়েছে প্রশাসন। বন্ধুরা, মালদা জেলার আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে গাজল নিউটাউন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।